পূর্বার বার্থডে কেক। আর আমরা আমাদের হলিডে কটেজে চলে আসলাম। অনেক বড় একটা কটেজ, 3টা ফ্লোর নিয়ে। নিচে এখানে একটা ড্রয়িং স্পেসের মতো, সাথে একটা কিচেন। এখানে একটা ছোট একটা জাস্ট নাইস একটা এরিয়া, আপনি বসবেন, জাস্ট চিল করবেন। এখান থেকে নেইবারটা দেখা যাচ্ছে, সুন্দর সুন্দর কিছু পেইন্টিং আছে এখানে, সাথে একটা ছোট পর্চ। আর উইন্টার আগুন ধরানোর জন্য কাঠ রাখা আছে। সামনেই নেচার, এখানে আরেকটা ছোট কাউচ। এখানে একটা বেডরুম আছে, ভালোই বড়। ওয়াশরুম কি না, এক্স্যাক্টলি এটা একটা ওয়াশরুম। এই জায়গাটা সবচেয়ে ভালো লাগছে। ডান পাশ থেকে শুরু করি, এখানে জাস্ট একটা সিম্পল বেডরুম, দুজন শোয়ার মতন ইনাফ স্পেস। এখানে একটা সিঙ্গেল বেড, একটা ছোট কাউচ, দুই পাশে গ্রাউন্ড ফ্লোর, মাঝখানে একটা ছোট করিডোর। সবচেয়ে পুরো বাসা মানে মেইন আকর্ষণ মনে হয় এই জায়গাটা, আমার কাছে মনে হয়েছে। এখানে বসে আড্ডা, এখানে রোড, মাঝে মাঝে গাড়ির শব্দ, আর সামনে নেচার। এটাই শেষ না, আর এন্টারটেনমেন্ট বা রিক্রিয়েশনাল জোন আছে এই বাসায় একটা, সেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে। এখানে একটা চমৎকার একটা বিলিয়ার্ড বোর্ড আছে, সাথে কাউচ, একটা রেফ্রিজারেটর, কোনো ভিডিও গেমস টাইপের কোনো ওয়ার্ক চ্যালেঞ্জ সোফা। এটা এখানে আছে একটা ছোট ইমার্জেন্সি বেডরুম, আমার যদি লাগে। জানলা দরজা নাই, খুব বেশি হেলদি না। এখানে সোনাল আছে একটা, এই জায়গা দুটো, এখানে অনেক বড় একটা বাথটাব, সাথে আছে একটা ইলেকট্রনিক সনা। আর এখানেও দুটো খাট। ওয়াও, আর মজার ব্যাপার এই বাসায় প্রচুর সুন্দর সুন্দর পেইন্টিং, যেটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই যে এখানেও একটা উপরের বারান্দার সাথে এটা একটা অ্যাটাচমেন্ট আর কি, নাইস। খুবই চমৎকার একটা জায়গা, দুদিন খুব সুন্দর কাটবে এটা মনে করেন, বিশ্বাস করতেছি। একটা পজিটিভ একটা ব্যাপার কাজ করতেছে ভিতরে। সো লেটস এনজয় দ্য হলিডে, রাইট?
আমাদের কটেজের একদম পাশে একটা ন্যাচারাল রিজার্ভ, তার সাথে এত সুন্দর একটা ছোট লেক, দুই পাশে পাহাড় আর মাঝখানে লেক। রাসেল ভাই অলরেডি পাগল হয়ে গেছে, সে ছিপ নিয়ে দৌড়াদৌড়ি লাগাই দিছে। তাদের দুজনের ভাষ্য মতে চারিপাশ থেকে মাছ লাভ দিতে, তাদের অবজারভেশন কি সত্য নাকি? এদিক দিয়ে রাস্তা আছে, দুই দিক দিয়ে যাওয়া যাবে, এদিক দিয়ে পাথর পুরো, এদিক দিয়ে রাস্তা আছে। সুইডেনে নতুন কোথাও যাব আর নতুন কোনো ন্যাচার কোনো কিছু ডিসকভার করবো না, তা তো হতে পারে না। এখানে এসে এত সুন্দর একটা লেকে দেখা পেলাম আমরা, ছোট বাংলাদেশের সাইজের একটা ছোট পুকুরের মতন আর কি, দেখুন নাই। এবং সবচেয়ে মজার হচ্ছে ওই পাশে একদম পুরো রকি একটা টেরেন, আমার হচ্ছে এই সাইডটা দিয়ে একটা ছোট হাইকিং বা ওয়াকিং ট্রেইল আছে আর কি, যাতে করে ওই পর্যন্ত যাওয়া যায়। তো আমরা সেটাই খোঁজার চেষ্টা করছি। তাহলে সন্ধ্যায় মাছ ধরতে আসছি রাতে। হ্যাঁ দেখেন পাবলিক কি বলে। আমার ফোনে একটা অ্যাপ আছে যেটা দিয়ে এই পাতা এবং ফল এবং বাকলের ছবি তুললে গাছটার নাম জানা যায়। তো আমি ওই অ্যাপটা ইউজ করতেছিলাম, এই গাছটা আমার কাছে একটু আননোন লাগতেছে, তো সেটা চেনার জন্য আর কি। আমরা এখন সাউদার্ন সুইডেনে, তো এদিককার বায়োডাইভার্সিটি সম্পর্কে আমার একটা আইডিয়া কম, তো এটাই একটু নিজেকে ঝালাই করে নিচ্ছি আর কি। একটু ভিউটা বানান তো, আমার তো গলা নাই। আমার এই রাসেল ভাই পড়বেন কিন্তু, আপনি ওখানে মাছটা খাবার দিতেছেন। আমরা ওই পার থেকে এই ভিডিওতে যেই বড় রকি জায়গাটা দেখালাম, এটা সেই জায়গাটার উপরে আমরা এখন দাঁড়ায় আছি। ওই যে ওই পাশটা যে দেখতেছেন, আমরা ওইখানে ছিলাম একটু আগে। চমৎকার একটা ব্যাপার। আপনার স্যান্ডেলই মাইরে দিছি ছবিটা 13টা হয়ে গেছে। আসেন আসেন আসেন। কই তাল, কই তাল আবার এখানে এই যে পিছনে বড় লাল। রোমান্টিক ছবি। আমরা একটা নেচার রিজার্ভের ভিতর ছোট একটা হাইকিং করে ফেললাম, তাই না? হ্যাঁ, আব্বরট্räsk নেচার রিজার্ভ, এটা ছোট সাইজে কিন্তু সুন্দর। মাঝখানে একটা ছোট লেক মতো, একটা গন্ধ আছে। এক্স্যাক্টলি, হ্যাঁ, কাঠের পুরনো, আর গন্ধটা মানে আরো তাজা হয়েছে, রিসেন্টলি বৃষ্টি হয়েছে এই কারণে, বলো। আর চারিপাশে রকি টেরেনটা মনে হয় অন্যরকম একটা মজার একটা ইয়ে দিতেছে এই ট্যুরটাতে। নৌকার ভিতরে পানি এবং নৌকা কতটা সুন্দর করে অ্যাঙ্কর করা আমরা জানি না, বুঝছো। ফলে
উঠো না উঠো না, নৌকা অ্যাঙ্কর করা কোথায় বোঝা যাচ্ছে না। এখানে মৌ প্রচন্ড বোটে চড়ার জন্য বায়না করছে। খুবই ইন্টেন্সিটির সাথে পাস্তা রান্না হচ্ছে নাকি। আর আমরা যে কোনো জায়গার লোক দিয়ে পাস্তা রান্না করায় না, শুধু ইতালি থেকে আগত শেফ দিয়ে আমরা। তবে আসছে না ফ্রেমে? হ্যাঁ আসছে। লাইটার নেই। ফ্রেম ধরছে, ফ্রেম ধরছে। ফোনে কাইটের সাইডে দাও। এই হ্যাপি বার্থডে তুমি লাগাইছো? বাহ, ফ্রেম অনুযায়ী সবগুলো একটা কি ভিডিও হবে, একটা ছবি হবে। এটা ছবি হবে, এটা ভিডিও হবে। ভাবি কি ভিডিও করতে? কাট দেব আর আপনার কারণ আপনার ওই জায়গাটা কাট। ও কাটতে হয় নাই, আমরা দাঁড়াচ্ছি। দেখা আছে ভাই? আমি তো ফ্রেম থেকে বেরিয়ে গেছি। এই ভাইয়া যে আপনি নিচে বসুন। এটা আমরা এটাতে ছবি তুলি, ভাবিটা দিয়ে ভিডিও। এটা ঘুরি ভিডিও হচ্ছে? ও সমস্যা না, আপনি এদিক থেকে যে মাথা একটু দিয়ে বসে পড়ে না। কাটা? কাটবে না? না না। দাঁড়ান। না ফুলে রেডি।